হ্যালো এভরিওয়ান, আজ আমি আপনাদেরকে লাচ্ছি রেসিপি দেখাবো। তার জন্য আমি 5 থেকে 6 চামচ দই নিয়েছি, একটু বড় চামচে আমি নিয়েছি। তার মধ্যে আমি এখন গুঁড়ো দুধ অ্যাড করে দিচ্ছি 2 চামচ। এরপর আমি চিনি অ্যাড করে দিচ্ছি। আমি 3 চামচ পরিমাণে চিনি দিয়ে দিলাম। এখন আমি পরিমাণ মতো দুধ দিয়ে দিচ্ছি, 1 থেকে 1.5 কাপ হবে, আমি মাপি নাই। তার মধ্যে আমি আইস কুচি দিয়ে দিলাম। আইস কুচি দিয়ে দিচ্ছি। এরপর আমি ঠান্ডা পানি দিচ্ছি, অবশ্যই ঠান্ডা পানি দিতে হবে। আপনি যেমন পরিমাণ করবেন তেমনই একটু পানি অ্যাড করে নেবেন। এরপর আমি কলা একটা পুরা স্লাইড করে করে কেটে দিব। এরপর আমি ব্লেন্ডার করে নেব। আমি ব্লেন্ডার করে নিয়েছি, এবার আমি সব কাপের মধ্যে ঢালতেছি, জারের মধ্যে। এরপর আমি আইস কুচি দিয়ে দিচ্ছি, আবারও সবটাতেই দিয়ে দিব। এটাই ছিল এটার ফাইনাল লুক। কেমন হয়েছে জানাবেন এবং আপনারা আমার ভিডিওতে একটা লাইক দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।